আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি মানিক। আজ আপনাদের সামনে কথা বলবো স্পুন লুরের কিছু দিক, যে তার মধ্যে একটা দিক সেটা পানির কোন স্তর দিয়ে লুট টানবো। এই প্রশ্নটির উত্তর আমি দেবো, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। পানির কোন স্তর দিয়ে আমরা স্পুন লুট টানবো, আমাদেরকে দুটি দিক আমাদেরকে মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে পানির তিনটা স্তর থাকে, যেমন উপরের স্তর, মধ্যের স্তর, নিচের স্তর। আমরা কোন সময়টাতে স্পুন লুট বা স্পুন ফিশিং করব, সেই বিষয়টা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা যদি শীতকালে স্পুন ফিশিং করি, সেক্ষেত্রে আমরা পানির কোন স্তরে আমরা লুটটাকে টানবো। এখন আমাকে দেখতে হবে দুইটা ভাগ আছে জলের। যেমন আমি আজকে সাপোজ গেলাম অল্প গভীরতার জলে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অল্প বলতে কেমন 5 ফিট কি 7 ফিট, সেক্ষেত্রে আপনারা উপর দিয়ে টানবেন। এক কথা, শীতকালে আপনারা সবসময় পানির উপরের স্তর দিয়ে আপনারা স্পুন টানবেন। এর কিছুটা যৌক্তিক কারণ আছে। সেটা হচ্ছে দিনের তাপমাত্রা সচরাচর দেখবেন সূর্যের আলোর কারণে হোক আর যে কারণেই হোক, উপরের স্তরটা একটু হলেও গরম থাকে। যখন আপনি নিচের স্তরে যাবেন, গরমকালেও ঠিক একই রকমই থাকে। আর এক কথা, পানির নিচের স্তর সবসময় ঠান্ডা থাকে, আর উপরের স্তরটা যেহেতু একটু হলেও উষ্ণ থাকে, তাই শীতকালে ছোট ছোট মাছ উপরের স্তরে থাকতেই ভালোবাসে। আর সেই ছোটো মাছ খাবারের উদ্দেশ্যে বোয়াল মাছগুলো আপনার পানির উপরের স্তরেই কিন্তু থাকে। তাই আমরা শীতকালে বরাবরই পানি কম হোক, অর্থাৎ পানির গভীরতা কম হোক বা বেশি হোক, আমরা পানির উপরি ভাগ থেকে 2 থেকে 2.5 ফিট নিচ দিয়ে টানলেই যথেষ্ট হবে। আর আমরা যদি গরমকালে স্পুন ফিশিং করি, সেক্ষেত্রেও পানির গভীরতা কম হোক আর বেশি হোক, আমরা একটু নিচ দিয়ে টানব। তবে একটা বিষয় কিন্তু আমাদেরকে অবশ্যই মাথাতে রাখতে হবে। সেটা কেমন, যেহেতু এটা দিনের বেলার মাছ, সূর্যের আলোর একটা ব্যাপার আছে, আমরা বরাবর পানির গভীরতা বলতে এমন নিচ দিয়ে টানবো অন্তত মিডিয়াম, যেন সেখানে সূর্যের আলোটা সেই স্পুন পর্যন্ত পৌঁছায়। নইলে কিন্তু স্পুন আর সূর্যের আলোর যে একটা ঝলকানি, সেটা কিন্তু সৃষ্টি হবে না। আর এটা যদি না হয়, এটার একটা সমস্যা আছে। সেটা কেমন, আপনার স্পুন যেদিক দিয়ে আসবে সেই বরাবর তো আপনার বল মাছ নাও থাকতে পারে। তাহলে অন্যান্য জায়গার মাছগুলো আপনার স্পুনের উপর আকর্ষণ হবে কীভাবে? সূর্যের আলোর যে ঝলকানিটা সৃষ্টি হয় চামচের মাধ্যমে, চামচটা যখন ঘুরবে তখন সূর্যের আলো আর চামচের বিকিরণ, অর্থাৎ আয়নার মতো যে একটা প্রতিফলন ঘটে, সেটা কিন্তু মাছের অনেক দূরেও গিয়ে কিন্তু ওটা দূরের মাছকে কিন্তু আকর্ষণ করে। সেক্ষেত্রে আপনার মাছটা যদি স্পুন যেদিক দিয়ে আসতেছে সেখান থেকে যদি একটু দূরেও থাকে, ঠিক ওই আলোর ঝলকানির কারণে আপনার সেই লুরের পিছনে বল মাছটি ছুটে আসবে। তাই সবার যে প্রশ্ন থাকে, আজ আশা করি আপনারা বুঝতে পারছেন আসলে কোন স্তর দিয়ে স্পুন ফিশিং আমরা করব। যাই হোক, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।